পাশে দেখেন এটা হচ্ছে আপনার এনার্জি কুল ইনভার্টার, আর এই পাশটা আমার হচ্ছে আপনার ক্লিন কুল। গ্রিতে 100% অফিসিয়াল ব্র্যান্ড, আমরা গ্রির অফিসিয়াল ডিলার। সবসময় চিন্তা করতে হবে আপনার ভালো একটা ব্র্যান্ড শপ থেকে এসিগুলো কেনা, যারা সবসময় এসি নিয়ে কাজ করে, ঠিক আছে। এই টাকার ভিতরে আপনি ঢাকা সিটি গাজীপুর সিটিতে ফিটিং, ডেলিভারি, আয়রন অ্যাঙ্গেল, কপার পাইপ পেয়ে যাবেন এবং 10 বছরের পাবেন অফিসিয়াল কম্প্রেসার গ্যারান্টি। বলে মিডিয়া আমাদের কাছে প্রোডাক্ট ছিল না, এখন কিন্তু অ্যাভেলেবেল চলে আসে, কিন্তু 15 মিটার পর্যন্ত এয়ার থ্রু করবে এবং 1 মিনিট ইনস্ট্যান্ট চিল, আপনার 1 মিনিটের ভিতরে রুমটা ঠান্ডা করবে। ইনভার্টার আমাদের কাছে 1 টন, 1.5 টন, 2 টন সবগুলো কিন্তু পাবেন। কিন্তু হায়ার কিন্তু এখানে এক ধাপ এগিয়ে আছে, এখানে কিন্তু 32 গ্যাস কিন্তু ওরা আরো 2 বছর আগ থেকে ইউজ করতেছে। তারপর আবার নন ইনভার্টার আপনি দুইটা ফিচার বেশি পাবেন, একটা হচ্ছে ইউভি লাইট, একটা হচ্ছে আপনার ওয়াইফাই। আচ্ছা, আসসালামু আলাইকুম সবাইকে, চলে আসছি একদম এসি ফেয়ারে স্পেশালি আপনাদের জন্য, যেহেতু পবিত্র মাহে রমজান চলে আসছে। আর এইবার কি পরিমাণ গরম পড়বে অলরেডি আপনারা টের পাচ্ছেন। সো যারা এসি কিনতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকে সুপার একটা ভিডিও হবে। আর আমাদের আজকে সবকিছু জানাই দিবে মেহেদি ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া? জি, ওয়ালাইকুম আসসালাম। সামনে যেহেতু রমজান, আমরা চেষ্টা করব যাতে এই রমজানে আমাদের যারা ক্লায়েন্ট আছে তারা আসলে এসিগুলো পারচেস করতে পারে, কারণ রমজানের যে ক্লান্তি সেটা কিন্তু এসির ভিতরে থাকলে কিছুটা হলেও দূর হবে। আমরা চেষ্টা করব যাতে ভালো একটা ডিসকাউন্ট দেওয়ার জন্য, যাতে আমাদের কাস্টমাররা খুব ভালোভাবে শান্তিতে আর সিয়াম সাধনাটা করতে পারে। রাইট। আরেকটা ব্যাপার হচ্ছে, আমরা যেহেতু এসি ফেয়ারে আছি, আপনারা কিন্তু চোখ বন্ধ করে বাইরের কাছে কিনতে পারেন, কারণ এসি কেনার আগে অনেকেই টেনশনে থাকেন ভাই অথেন্টিক কিনা, অথেন্টিক জায়গা থেকে কিনতেছি কিনা। সো এসি ফেয়ার থেকে চোখ বন্ধ করে কিনেন, তারা কিন্তু বেস্ট কোয়ালিটির বেস্ট প্রোডাক্টগুলো অলওয়েজ রাখে। আসলে আপনাকে এসি হচ্ছে একটা সার্ভিস ওরিয়েন্টেড প্রোডাক্ট, আপনাকে সবসময় চিন্তা করতে হবে আপনার ভালো একটা ব্র্যান্ড শপ থেকে এসিগুলো কেনা, যারা সবসময় এসি নিয়ে কাজ করে। আপনি যদি সিজনাল ব্যবসায়ীদের কাছ থেকে এসি কিনেন তাহলে আপনি এসি নিয়ে একটা সাফার করবেন, কারণ এর আফটার সেল সার্ভিস, তারপর হচ্ছে আপনার ডিলারের কাছ থেকে, যারা ন্যাশনাল ডিস্ট্রিবিউটর আছে এদের কাছ থেকে সার্ভিসটা নেওয়াও একটা ব্যাপার আছে। মানে আফটার সেলের পর যে সাপোর্টটা আছে এটা কিন্তু মিস করবেন। এটা সিজনাল ব্যবসায়ী দিতে পারবে না। ভালো একটা ব্র্যান্ড এত টাকা দিয়ে কিনবেন, সামান্য 1-1.5 হাজার টাকা ওরা কম দিতে পারবে। আসলে এই কমটা দেয় হচ্ছে আপনি যাতে তার কাছ থেকে যান আকৃষ্ট হওয়ার জন্য, এছাড়া কিন্তু কম দিতে পারে না তারা। আমরা কিন্তু ডিলাররা সবসময় চেষ্টা করি সর্বোচ্চ ডিসকাউন্ট দেওয়ার জন্য, সর্বোচ্চ সাপোর্টটা দেওয়ার জন্য কাস্টমারকে। আর আমরা আপনি জানেন আমরা হায়ার অফিসিয়াল ডিলার, আমরা এবছর কিন্তু আমরা ন্যাশনাল সেলে কিন্তু আমরা প্রথম হায়ারে ঢাকা সিটিতে। এখানে কিন্তু ভাইদের অ্যাওয়ার্ডও দেয়া আছে, প্লাস সার্টিফিকেশনও দেয়া আছে। হ্যাঁ, কাস্টমার সবসময় আমাদের কাছে যে ব্র্যান্ড তিনটা নিয়ে আমরা কাজ করি, প্রত্যেকটা ব্র্যান্ডের অফিসিয়াল প্রোডাক্টই পাবে এবং অফিসিয়াল সার্ভিস পাবে ইনশাআল্লাহ। জি, তো আমরা এখন ভিডিওতে চলে যাব, আর যারা শপে আসতে যাচ্ছে তাদের জন্য তো লোকেশন বলতে হবে। আচ্ছা, লোকেশনটা হচ্ছে আমাদের শোরুমের নাম হচ্ছে এসি ফেয়ার, এটা মার্কেট নাম হচ্ছে বিএনএস সেন্টার। এটা হচ্ছে উত্তরা 7 নম্বর সেক্টরে হাউস বিল্ডিং, এবং আজমপুরের ঠিক মাঝখানে যে ওভারব্রিজটা পাবেন, ফুট ওভারব্রিজ, এটার গোড়ায় যে বিল্ডিংটা, এটার দোতলায় হচ্ছে আমাদের শোরুম। বাইরে থেকে কিন্তু আপনার সাইনবোর্ড দেখা যায়। যারা আসতে পারবেন না, আমাদের ক্যাশ অন ডেলিভারি সার্ভিস আছে। আপনি প্রোডাক্ট চয়েস করলে হোয়াটসঅ্যাপের মাধ্যমে কিন্তু ভিডিও কল দিয়ে আপনি প্রোডাক্ট লাইভ দেখতে পারবেন। এরপর আমরা কিন্তু প্রোডাক্ট বাসায় পাঠিয়ে দেবো, আপনি প্রোডাক্ট দেখে টাকা পেমেন্ট করে দিলে আমাদের এসিটা ইনস্টল করে দিবে। অলরাইট, সো আপনাদের কিন্তু সবগুলো ফ্যাসিলিটি আছে, ঠিক আছে। আর আমরা নিজস্ব পরিমাণে ঢাকা সিটি, গাজীপুর সিটিতে ফ্রি ডেলিভারি দিয়ে থাকি এখন। আচ্ছা, তার মানে আপনাদের নিজস্ব পরিবহন আছে? জি। আচ্ছা, চমৎকার। এই ঢাকা সিটি এবং গাজীপুর সিটি দুটোই আমরা কভার করি। মানে এই ক্ষেত্রে কিন্তু আপনারা একদমই সেফে থাকবেন, আপনাদের প্রোডাক্টটা সেফলি পৌঁছায় যাবে। জি। ওকে মেহেদি ভাই, সো আমরা কোনটা দিয়ে শুরু করব? আমরা প্রথমে হায়ার নিয়ে কথা বলি। হায়ার যেহেতু পপুলার একটি ব্র্যান্ড এই মুহূর্তে, কারণ বেশি পরিমাণে সবচেয়ে বেশি সেল হচ্ছে হায়ার, এদের মডেল এবং কোয়ালিটি এরা সবাই ইভেন টেকনোলজিগুলো যে আনছে ভাই, হিউজ টেকনোলজি এবং হিউজ মডেল। রাইট, ঠিক আছে। আমার এই পাশে দেখেন এটা হচ্ছে আপনার এনার্জি কুল ইনভার্টার, আর এই পাশটা আমার হচ্ছে আপনার ক্লিন কুল। যে মডেল ইনার আগে কিন্তু অনেক পার্থক্য ছিল, এখন কিন্তু পার্থক্য নেই, দুটো একই। হ্যাঁ, আপনারা একই ফিচারের প্রোডাক্ট কিন্তু আপনারা পেয়ে যাবেন। দুইটাতেই সেম থাকবে, প্রাইসও সেম থাকবে। দুইটাতেই সেলফ ক্লিন, দুইটাতেই হাই ভোল্টেজ অপারেশন আছে, দুইটাতেই আপনার হাইপার পিসিবি ইউজ করা আছে, দুইটাতেই ইকো মোড আছে, সেলফ ক্লিন তো আছে, যেটার জন্য আসলে হায়ার এসিগুলো মানুষ কিনে। হ্যাঁ, সেলফ ক্লিন জন্য আপনার বাসায় বারবার টেকনিশিয়ান ঢুকবে, এরকম আসলে প্রাইভেসি নষ্ট হয়। সে কারণে হায়ার কিন্তু এটা অসাধারণ ফিচার আনছে, যাতে একটা রিমোট প্রেস করে আপনার এসিটা নিজে আপনি সার্ভিস করে নিতে পারবেন নিজেই। আচ্ছা, তো আমাদের কাছে এই মুহূর্তে 1 টন, 1.5 টন, 2 টন, তিনটা সেগমেন্টে আপনি প্রোডাক্ট পেয়ে যাবেন। আমি যদি প্রাইসগুলো সম্পর্কে আমরা ধারণা দিই, আমি ফিচারগুলো আসলে কাস্টমার এখন জানে, ফিচারগুলো বলে আর করতে চাই না, অনেক মানে কাস্টমারের মুখস্থ হয়ে গেছে এখন আমাদের। এটা দেখেন আপনি, এটা সেলফ ক্লিন আছে, 65% পর্যন্ত ইলেকট্রিসিটি সেভ করবে, 3D এয়ার ফ্লো, হাইপার পিসি, ইকো মোড সবগুলো কিন্তু একই। আর এই পাশে হচ্ছে এনার্জি কুল, সবগুলো মডেলই এক। তো আমি যদি 1 টন, হ্যাঁ স্পেক কিন্তু আছে, 1 টন দিয়ে যদি কথা বলি, 1 টন 12 এনার্জি কুল বা 12 ক্লিন কুল যে মডেলটি আপনি পারচেজ করেন, আমাদের কাছে প্রাইস
পেয়ে যাবেন মাত্র 47,900 টাকা। 47,900 টাকা পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, আর ক্লিন কুল এনার্জি কুল যে মডেলটি আপনি পারচেজ সেম প্রাইস। সেম প্রাইস। আর হচ্ছে 18 এনার্জি কুল বা 18 ক্লিন কুল মানে 1.5 টন সবচেয়ে পপুলার সাইজ, যে মডেলটি আপনি আমাদের কাছে পারচেজ করেন এটার এই যে একই ফিচার আপনি, আর যে মডেলটি আপনি আমাদের কাছে পারচেজ করেন মাত্র 60,900 টাকা কিন্তু আপনি পেয়ে যাবেন। আচ্ছা, 60,900 টাকায় পাবেন এবং 10 বছরে পাবেন প্যালের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 1 বছরের স্পেয়ার পার্টস, 1 বছরের সার্ভিস তো থাকবেই। এটা হচ্ছে 1.5 টন ছিল। ওকে। আর 2 টন যদি আমি বলি, 2 টন যে মডেলগুলো দেখতে পাচ্ছেন এটা আমাদের কাছে अवेलेबल আছে। এই যে 2 টনের 24 এনার্জি কুল বা 24 ক্লিন কুল যে মডেলটি আপনি পারচেজ করেন আমাদের কাছে একই প্রাইস, এটা পড়বে হচ্ছে আপনার 72,900 টাকা। 72,900 টাকা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এখন এই যে টাকাটা বললাম এই টাকার ভিতরে আপনি ফিটিং ডেলিভারি কিন্তু পেয়ে যাবেন ঢাকা সিটি গাজীপুর সিটিতে একদমই ফ্রি থাকবে। একদমই ফ্রি এবং অফিশিয়াল ওয়ারেন্টি পাবেন 10 বছরের কম্প্রেসার, 1 বছরের স্পেয়ার পার্টস, 1 বছর সার্ভিস। আচ্ছা, এটা গেল হচ্ছে নন ইনভার্টারের ক্ষেত্রে। আর আমরা নন ইনভার্টার নিয়ে এখন কথা বলবো। নন ইনভার্টার আমাদের কাছে যে টার্বোকুল মডেলটি আছে, আপনি দেখেন টার্বোকুলিটি ফিচার নিয়ে কথা না বললেই নয়। এটা কিন্তু 15 মিটার পর্যন্ত এয়ার থ্রো করবে এবং 1 মিনিট ইনস্ট্যান্ট চিল, আপনার 1 মিনিটের ভিতরে রুমটা ঠান্ডা করবে, মানে ইনস্ট্যান্ট কুল করে ফেলবে, ইনস্ট্যান্ট কুল করবে। হাই কোয়ালিটি ফিল্টার আছে এবং 100% কপার কন্ডেন্সার। আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এটা কিন্তু R32 গ্যাস। অন্যান্য ব্র্যান্ডের কিন্তু নন ইনভার্টারগুলো কিন্তু আপনার 410 গ্যাস থাকে, কিন্তু হায়ার কিন্তু এখানে এক ধাপ এগিয়ে আছে। এখানে কিন্তু 32 গ্যাস কিন্তু ওরা আরো 2 বছর আগ থেকে ইউজ করতেছে। তারপর আবার নন ইনভার্টার অন্যান্য ব্র্যান্ডও এখন কিন্তু নন ইনভার্টার R32 গ্যাসের দিকে আসতেছে, কিন্তু হায়ার কিন্তু অ্যাডভান্স। তো আমি যদি এটা প্রাইস সম্পর্কে আপনাদেরকে বলি, এটার প্রাইস হচ্ছে 1 টন যদি বলি 1 টন 37,900 টাকা এবং 1.5 টন হচ্ছে 47,900 টাকা আর 2 টন হচ্ছে 58,900 টাকা। অলরাইট, ঠিক আছে। এবং এই টাকার ভিতরে আপনি ঢাকা সিটি গাজীপুরে ফিটিং ডেলিভারি এগুলো কিন্তু পেয়ে যাবেন এবং 5 বছরের অফিশিয়াল কম্প্রেসার গ্যারান্টি পাবেন, 1 বছরের স্পেয়ার পার্টস, 1 বছর সার্ভিস কিন্তু আপনি পেয়ে যাবেন। আচ্ছা, এখন আমি কথা বলে আমাদের যে আমরা রূপক অর্থে বলি ডক্টর এসি, আমাদের ইউবিকুলটা আমাদের এই মুহূর্তে ডিসপ্লেতে নেই, আমাদের গোডাউনে মাত্র মালগুলো আনলোড হচ্ছে, আমি দেখাতে পারতেছি না। দেখতে কিন্তু সেম, আর আমাদের আগের ভিডিওগুলোতে কিন্তু আমাদের ডক্টর এসি সম্পর্কে আপডেট দেয়া আছে। তো এটার প্রাইস হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 65,900 টাকা। অনলি 65,900 টাকা। এটা ওয়াইফাই মাধ্যমে আপনার এটা আপনি এসি থেকে দূর থেকে কন্ট্রোল করতে পারবেন, যে কোনো জায়গাতেই আপনি থাকেন। আর ইউভি লাইটের মাধ্যমে আপনার ভাইরাস ব্যাকটেরিয়া ক্লিন করবে। এটা কিন্তু এই যে আমি ইউভি কুল যেটা বললাম, এটা ক্লিন কুলের যে ফিচার, এনার্জি কুলের যে ফিচার, সম্পূর্ণ ফিচার বিদ্যমান থাকার পরও আপনি 2টা ফিচার বেশি পাবেন, একটা হচ্ছে ইউভি লাইট, একটা হচ্ছে আপনার ওয়াইফাই। আচ্ছা, তো এটা 10 বছরের কম্প্রেসার গ্যারান্টি পাবেন, 1 বছরের স্পেয়ার পার্টস, 1 বছর সার্ভিস এবং ঢাকা সিটি গাজীপুরতে ফিটিং ডেলিভারি আপনি পেয়ে যাবেন। একদমই ফ্রি থাকবে। জি, অলরাইট। সো আমাদের তো হায়ার দেখানো শেষ ভাই। হায়ার দেখানো শেষ, এখন দেখাবো কি বলেন আপনি? আচ্ছা ভাই, আমরা এখন গ্রিতে চলে যাই। গ্রিতে ওকে, চলেন। ওকে। আচ্ছা, এই পাশে হচ্ছে নন ইনভার্টার, এই পাশে হচ্ছে ইনভার্টার। আমাদের কাছে পর্যাপ্ত কালেকশন আছে, আপনি গ্রিমাল আমাদের কাছ থেকে নিঃসন্দেহে নিতে পারেন। আচ্ছা, ঠিক আছে। এই পাশে আমাদের কাছে পিইউভি 3টা মডেল আমি দেখাই, আমি উপর থেকে যদি একটু দেখান, এটা 18 এলএমবি, 24 এলএমবি এবং 12 এলএমবি, 3টাই আমাদের কাছে পাবেন। আচ্ছা, আর নিচেরটা হচ্ছে এক্সএফবি, নিচেরটা হচ্ছে এক্সএফবি, এটাও 12 এক্সএফবি মানে 1 টন, 18 এক্সএফবি মানে 1.5 টন এবং 24 এক্সএফবি মানে 2 টন, সবগুলোই পাবেন। আর নিচেরটা হচ্ছে পিইউভি লেটেস্ট মডেল। আচ্ছা, পিইউভি এটা 12 পিইউভি, 18 পিইউভি এবং 24 পিইউভি সবগুলো কিন্তু अवेलेबल আছে আমাদের কাছে। এই 12 পিইউভিটা ডিসপ্লে অলরেডি আছে। আচ্ছা আচ্ছা, এখন আমি যদি প্রাইসগুলো জানি, 3টা মডেল প্রাইস কিন্তু সেম এবং ফিচার যদি বলি, ফিচার অ্যাজ ইট ইজ সেম, কোনো ডিফারেন্স নেই। প্রাইস সেম, ফিচার সেম, সব সেম। আমি যদি 1 টনের প্রাইসগুলো বলি, যে মডেল আপনি পারচেজ করেন আমাদের কাছে মাত্র 51,000 টাকা হচ্ছে 1 টন ইনভার্টার। আচ্ছা, এবং 1.5 টন ইনভার্টার হচ্ছে মাত্র 68,000 টাকায়। ওকে। এবং 2 টন ইনভার্টারের দাম হচ্ছে মাত্র 81,000 টাকায়। ঠিক আছে। এই টাকার ভিতরে আপনি ঢাকা সিটি গাজীপুর সিটিতে ফিটিং ডেলিভারি আয়রন অ্যাঙ্গেল কপার পাইপ পেয়ে যাবেন এবং 10 বছরে পাবেন অফিশিয়াল কম্প্রেসার গ্যারান্টি, 1 বছরের স্পেয়ার পার্টস, 1 বছর সার্ভিস তো পাবেনই অ্যাজ অলওয়েজ। ঠিক আছে। আর এই পাশে হচ্ছে নন ইনভার্টার এসি। নন ইনভার্টার আমাদের কাছে এই যে দেখেন, আমি একটু আগে বললাম R32 গ্যাসের এসি কিন্তু অন্যান্য ব্র্যান্ড চলে আসছে, গিরেও কিন্তু R32 গ্যাস চলে আসছে নন ইনভার্টারে। এটা উপরেটা হচ্ছে 2 টন এক্সিএম মডেলটা দেখিয়ে দেন। এই যে GS-24 XCM32, এই 32 হচ্ছে গ্যাস নাম্বার। ওকে। আচ্ছা, এটা হচ্ছে 1832, দুটোই কিন্তু আমাদের কাছে পাবেন। ঠিক আছে। আর এটা হচ্ছে আগের এমইউ মডেলটা, এমইউটা অনেক পপুলার মডেল, এটা 410 গ্যাসের 12 এমইউ আমাদের কাছে अवेलेबल আছে। যে মডেলটি আপনি নেন আমাদের কাছে अवेलेबल পাবেন। তো এখন হচ্ছে প্রাইস, যে মডেলটি নেন আমাদের কাছে প্রাইস সেমই পাবেন, কোনো ডিফারেন্স নাই। আমি যদি প্রথমে বলি 18 XCM, এটা যে মানে 1 টন থেকে বলি, 1 টন যদি আমাদের কাছে নেন মাত্র 46,000 টাকা এবং 1.5 টন যদি নেন মাত্র 59,000 টাকা এবং 2 টন যদি নেন মাত্র 70,000 টাকা।
ওকে, গ্রিতে যে মডেলই আপনি নেন সমস্যা নেই, আমাদের কাছে প্রাইস মানে বেস্ট প্রাইস পাবেন। হ্যাঁ, এবং এই টাকার ভিতরে আপনি ঢাকা সিটি গাজীপুর সিটিতে ফিটিং ডেলিভারি পেয়ে যাবেন এবং 5 বছরের অফিসিয়াল কম্প্রেসার গ্যারান্টি পাবেন, 1 বছরের স্পেয়ার পার্টস, 1 বছর সার্ভিস। এই দুইটাই কিন্তু মানে গ্রিতে 100% অফিসিয়াল, আমরা গ্রির অফিসিয়াল ডিলার, আপনি গ্রির আমাদের কাছ থেকে অফিসিয়াল সার্ভিসটাই পাবেন। আর আপনার এটা কিন্তু আমাদের টেকনিশিয়ান যাবে, তার কাছ থেকে আপনি 100% ওয়ারেন্টি কার্ডটা বুঝে নেবেন সবগুলো ব্র্যান্ডেই, কারণ ওয়ারেন্টি কার্ড হারিয়ে গেলে কিন্তু কোম্পানি আপনাকে সার্ভিস দিবে না। রাইট। সো এখন আমরা মিডিয়া কথা বলি। মিডিয়া আমাদের কাছে প্রোডাক্ট ছিল না, এখন কিন্তু अवेलेबल চলে আসছে। উপরটা হচ্ছে ইনভার্টার, দেখেন উপরটা ইনভার্টার, এটা হচ্ছে ইনভার্টার হবে। জি ইনভার্টার এই যে, আর নিচেরটা হচ্ছে নন ইনভার্টার। সবগুলো মডেল কিন্তু আমাদের কাছে अवेलेबल পেয়ে যাবেন। সো আমরা একটু প্রাইসগুলো ছোট করে জানাই দিই ভাই। আচ্ছা, প্রাইসগুলো সম্পর্কে আমি বলি। প্রাইস হচ্ছে 1 টন নন ইনভার্টার মাত্র 36,000 টাকা, 1.5 টন নন ইনভার্টার মাত্র 47,000 টাকা, এবং 2 টন নন ইনভার্টার মাত্র 57,000 টাকা। নাইস। সাথে পাবেন হচ্ছে 5 বছরের অফিসিয়াল কম্প্রেসার গ্যারান্টি, 1 বছরের স্পেয়ার পার্টস, 1 বছর সার্ভিস, এবং এই টাকার ভিতরে ঢাকা সিটি গাজীপুর সিটিতে ফিটিং ডেলিভারি কিন্তু আপনি পেয়ে যাবেন। আচ্ছা, আর হচ্ছে ইনভার্টার যদি বলি, ইনভার্টার আমাদের কাছে 1 টন, 1.5 টন, 2 টন সবগুলো কিন্তু পাবেন। 1 টনের প্রাইস হচ্ছে মাত্র 42,000 টাকা, এবং 1.5 টন ইনভার্টারের প্রাইস হচ্ছে মাত্র 57,000 টাকা, এবং 2 টন ইনভার্টার প্রাইস হচ্ছে মাত্র 68,000 টাকা। এই টাকার ভিতরে আপনি পাবেন হচ্ছে ঢাকা সিটি গাজীপুর সিটিতে ফিটিং ডেলিভারি, আয়রন অ্যাঙ্গেল কপার পাইপ 10 ফিট, এবং 10 বছরের কম্প্রেসার গ্যারান্টি পাবেন, অফিসিয়াল 1 বছরের স্পেয়ার পার্টস, 1 বছর সার্ভিস কিন্তু পাবেন। আর নন ইনভার্টার কিন্তু মিডিয়ার 2.5 টন মালও আছে, যারা একটু চাচ্ছেন যে রুমটা 2 টনের একটু বড়, তারা কিন্তু 2.5 টনের মালটা ইউজ করতে পারেন, 75,000 টাকা করে নন ইনভার্টার। এখন আমি কাস্টমারকে কমন একটা প্রশ্ন করে সবাই, আমি একটু বলি, এটা হচ্ছে কতটুকু রুমের জন্য কতটুকু এসি ইউজ করবো, এটা বলে দিই। আপনাদের রুম যদি সাইজ হয় 120 স্কোয়ার ফিট, তাহলে আপনি 1 টন এসি ইউজ করতে পারবেন। আর যদি এর চেয়ে বড় হয়, 120 থেকে 180 পর্যন্ত হয়, তাহলে কিন্তু আপনি 1.5 টন এসি ইউজ করতে হবে। আর যদি এর চেয়ে বড় হয়, মানে 180 থেকে 240 পর্যন্ত হচ্ছে আপনার 2 টন, এর উপরে গেলে 2.5 টন এসি লাগবে। আর যাদের টপ ফ্লোর হবে, যেখানে একটু রৌদ্র বেশি পড়ে, তাদেরকে আরো সবসময় 10 স্কোয়ার ফিট কম ধরতে হবে, মানে 110 হচ্ছে আপনার 1 টন, 170 হচ্ছে 1.5 টন, এবং 230 হচ্ছে 2 টন। এটা মনে রাখবেন। বলে আমাদের প্রাইসগুলো কিন্তু আপ ডাউন হতে পারে। আপনারা রিসেন্টলি এই ভিডিওটা দেখবেন, তারা এই প্রাইজই পাবেন। আর যারা একটু দেরি করে ভিডিওটা দেখবেন, অনেক সময় অনেক কাস্টমার 1 বছর পরও ভিডিও দেখতে পারে, তো তারা একটু দয়া করে আমাদেরকে এই ওভার ফোনে আপনি একটু আপডেট প্রাইসটা জেনে নিন।